আছে ও দাঁড়ান এটা ওয়াও নৌকা দিয়ে চমৎকার পদ্ধতিতে বসি ফেলে মেঘনার বুকে মাছ ধরছে বড় ধরছে আমাদের কপাল ভালো, আমারও কপাল ভালো। মরি একটা মাছ ধরছে এই যে সব কালী বাউসের পোনা বাচ্চা বড় মাছ কম না। সুন্দর ভাবে দেখেন কি অবস্থা। নিচে তো মাছ আছে, এগুলো দেখাইতে এরকম ডেলি কয় কেজি মাছটা ধরতারেন? এরকম কেজি মেজি না বিক্রি করেন নাকি? ঠিক আছে বাজারে বিক্রি করেন? পাইছিলাম 4 কেজি 4.5 কেজি নল হ্যাঁ এমনি আর টোটালে মিলাইলে 4-5 কেজি নলা তুবান যায়। কত করে বিক্রি করেন বাজারে এগুলা? আমগোনা আছে রামপুর বাজারে ঠিক আছে। হ্যাঁ কাউয়ারা নাই, নদীর মাছ সবাই তো পছন্দ করে। সাপ টাপ লাগেনি? সাপ টাপ লাগেনি? সাপ লাগবে পানির নিচে সাপ খায়। সরপুটি মনে দোষ সরপুটি ওই দেখে সাপ কাছে না আছে সামনে চিন্তা করছেন সরপুটি বুঝতেও লাগছে। কেমনি বুঝলেন রে সরপুটি? মাছের কি কম কি দারুণ চিংড়ি মাছ। ধরেন দেখেন এটা কি একবার ইয়াসও কেটেছেন কাটা সহ বসি খুললে মরে দেবো। আল্লাহ রাটা পড়েনি শেষ নেই শেষ হয়ে যাবো। করবেন দেখে মনে শেষ কানিটা মেটে এই চিংড়ি দোষ আপনার ইয়া কোনে পাচ্ছেন কোন আয় পড়ছে শেষ আর নাই। কোনো কিছু দিয়ে বান দিছেন না? ছোট একটা চাকরি আছে শেষ মাছটি একটু মাছ এর মধ্যে চিংড়ি থেকে আরম্ভ করে ছানার মধ্যে মাছ 8টা সরাব 3টা চিংড়ি পাইছি। চিংড়ি মোটামুটি ভালো মাছ পাইছে। এগুলো হচ্ছে তার নৌকার মধ্যে করে দারুণ মাছ। ঠিক আছে দাদা, থ্যাংক ইউ ভাই, ধন্যবাদ আপনারা।